নমস্কার বন্ধুরা, আমার জবা কুসুম ডেইলি ব্লগে তোমাদের স্বাগত। সরস্বতী পুজোতে পুজো কমিটি আবদার করেছে যে আমাদের নতুন বাড়ির নিচটা কয়েক ঘন্টার জন্য ওদের ছেড়ে দিতে হবে। ওরা ছোটোখাটো একটা পাখির শো আয়োজন করবে। তো ওরা পাখির শো আয়োজন করেছে, তো যাই দেখি দুই মাকে নিয়ে পাখির শো দেখতে। আর সঙ্গে তোমরাও চলো বন্ধুরা, কি কি পাখি এনেছে দেখে আসি। গেটের মুখটাতে তো ভালোই ভিড় দেখতে পাচ্ছি। ম্যাকাওটাকে কাঁধে নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওটা বাইট করে বলে আর সাহস পেলাম না। আর ইনাকে কাঁধে নেওয়ার সময় ওই দাদা বললেন যে কানের ঝুমকোটা খুলে রাখতে, না হলে ওটা নাকি আর আস্ত থাকবে না। পাখিদের সাথে অনেকটা সময় কাটিয়ে গেলাম মণ্ডপের দিকে। পাখির শো শেষ হওয়ার সময় হয়ে এসেছে। এবার ওরা এক এক করে যার যার পাখি বাড়ি নিয়ে চলে গেল। আজ এ পর্যন্তই। ভালো থেকো সবাই।